আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের সংসার থেকে মিনি সিঙ্গারার রেসিপি, অনেক মজাদার একটি রেসিপি। তো চলুন কিভাবে তৈরি করে নেওয়া যায় দেখা যাক। আমি প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো প্রথমে কালো জিরা নিয়ে নিব। এখানে দিব সামান্য পরিমাণে লবণ। কালো জিরা লবণটা ভালোভাবে আমি মিশিয়ে নিব। তাহলে হয় কি, কালো জিরা থেকে যেই সুন্দর একটা ঘ্রাণ আসে, ফ্লেভার, এটা ডোর সাথে মিক্স হয়ে যায়। আর শুধু শুধু কালো জিরা দিয়ে দিলে এটা থেকে ভালো ফ্লেভার আসে না। এই যে শুনুন, আমার মাখানো শেষ। এখন এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আমি এগুলো সব নিয়ে নিব, মিশিয়ে নিব। এখন দিয়ে দিব তেল, 3 টেবিল চামচ পরিমাণে। সিঙ্গারা একটু বেশি তেল দিতে হয়, তাহলে অনেক ক্রিস্পি হয় খেতে। এখন আমি শুকনো উপকরণগুলো তেলের সাথে আগে ভালোভাবে মিশিয়ে নিব। ঠিক এইভাবে আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। যখন দেখব এরকম মুঠি করা যাচ্ছে, তখনই বুঝবো ভালো মতো তেলটা মিশে গেছে ময়দার সাথে। এখন পানি দিয়ে দিব, রুম টেম্পারেচারে থাকা পানি। অল্প অল্প করে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। আমার মাথা হয়ে গেছে। ঠিক এরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। সামান্য পরিমাণে হাতে তেল মেখে নিয়েছি। ডোর উপরে দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব একটা ঢাকনা দিয়ে, সেট হতে 15 থেকে 20 মিনিটের জন্য। এখানে আমি এখন পুরটা তৈরি করে নিব। পুর তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের গাজরের অর্ধেকটা নিয়েছি। খুব ছোট ছোট করে কেটে, যে 4 কোনা করে কেটে নিয়েছি, কিউব করে যেটাকে বলে। আলু এখানে সেম কিউব করে কেটে কেটে নিয়েছি আমি। এখানে 2টা আলুর মতো নিয়েছি মাঝারি সাইজের। আর পেঁয়াজ নিয়েছি 2-3টা। পেঁয়াজটা একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আমি এখানে। এটাই সিঙ্গারাতে এটাই ভালো লাগে। আর এখানে কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। লাগছে হলুদ, লবণ, এগুলো তো জানা বিষয়। নিয়েছি তেজপাতা টুকরো করে, আর কিছুটা পাঁচফোড়ন। আমি চুলাতে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেজপাতা, পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি প্রথমেই। হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিব আলুগুলো। এখন দিয়ে দিব কিছুটা লবণ, সামান্য পরিমাণে হলুদ। এখানে জিরা, আদা, রসুন বাটা টুকরো টুকরো করে কেটে আনাম করে কিছুটা রেখে দিয়েছি, থেতো করে নিয়েছি। এটা ভালো একটা ফ্লেভার ছড়ায়। দিয়ে দিচ্ছি এটাতে।
আমি এখানে 1/3 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দেব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমার পুরটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে একটু এইভাবে চাপ দিয়ে নিব, হালকা করে প্রেস করব। একটু মাখা মাখা হলে পুরটা ভালো লাগে খেতে। আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন এই পর্যায়ে কুচি করে কেটে ধনিয়া পাতা এর সাথে অ্যাড করে নেবেন। আমি খুব একটা বেশি পছন্দ করি না সিঙ্গারায়, তাই দিলাম না। আমার পুরটা রেডি হয়ে গেছে। এখান থেকে আমি তেজপাতাগুলো উঠিয়ে নিব। এখন পুরটাকে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি ডোটা যেটা রেখেছিলাম সেট হওয়ার জন্য অলরেডি সেট হয়ে গেছে। এখন সিঙ্গারাগুলো বানিয়ে নিব। দেখেন ভিউয়ার্স, আমার ডোটা কেমন সফট হয়ে গেছে। এখন আবারও খানিকক্ষণ মধ্যে নিব, 5 মিনিটের মতো। আবারও ভালোভাবে মধ্যে নিব। এখন কেটে নেব ছোট ছোট করে সিঙ্গারার শেপে। আমার একটা লেচি থেকে 2টা করে সিঙ্গারা হবে। এখন আমি এক পাশে রেখে দিব, ঢেকে রেখে দেব। একটা একটা করে নিয়ে সিঙ্গারা তৈরি করব, যেন ড্রাই হয়ে না যায়, ঢেকে রাখবো। এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এখন এটা বেলে নিব। আমি বেলে নিব, একটু লম্বা সাইজ করে বেলে নিব। হয়ে গেছে। এখন মাঝখান থেকে কেটে নিব। একটা নিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কিভাবে আমি সিঙ্গারাটা তৈরি করি আপনারা দেখলেই বুঝবেন। এটা আমি ফোল্ড করে নিব। তো এর জন্য কিছুটা পানি নিয়েছি। এখানে আমি পানিতে আঙুল ভিজিয়ে এর কিনারায় দিয়ে দিব। তারপরে এইভাবে ফোল্ড করে নিব। এইভাবে হাতে ধরে এর মধ্যে সেগুলো দিয়ে দিচ্ছি আমি, চেপে চেপে। তারপরে চারিদিকে আবার পানি ভরিয়ে নিচ্ছি। দিয়ে এই পাশ থেকে নিয়ে এই পাশে লাগিয়ে দিব। এইভাবে আরো একটি পাশ এই পাশে নিয়ে এসে এইভাবে লাগিয়ে দিব। হয়ে গেল গুল্লু সিঙ্গারা রেডি।
আপনাদের সুবিধার জন্য আবারও একটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুনরায় পানি ভরিয়ে নিয়ে মুখটাতে আমরা করে জয়েন্ট করে দিয়ে দিব। এই তো আমি সবগুলো সিঙ্গারা এভাবে বানিয়ে নিয়েছি। আমার 1 কাপ ময়দা দিয়ে এখানে প্রায় 16টার মতো সিঙ্গারা হয়েছে, ছোট ছোট সিঙ্গারা। আমি এখান থেকে কিছুটা ফ্রোজেন করে রেখে দেব, সেজন্য এই পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা ফ্রিজ নিয়ে নিয়েছি। আমি এগুলো ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য ডিপে। আমি 2 ঘন্টা পরে ডিপ থেকে বের করে নিয়েছি সিঙ্গারাগুলো। এখন এয়ারটাইট বক্সে করে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। চাইলে আপনারা পলি ব্যাগে করে কিংবা জিপলক ব্যাগে করেও রেখে দিতে পারেন। এটা 1 মাস 1.5 মাস পর্যন্ত শুধু তেল গরম করে ডিপ থেকে বের করে ভেজে নেবেন, তাহলে হয়ে যাবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, লোহার কড়াই, এটা ছোট একটা কড়াই। কড়াইটা গরম হয়ে এসেছে, আমি এখন তেল ঢেলে দিব। সিঙ্গারাগুলো ভেজে নিব। এখন সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এখন আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। খুব অল্প আঁচে ধীরে ধীরে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে সময় নিয়ে। এক পাশ হয়ে এলে আমি অন্য পাশ উল্টিয়ে দিব। আমার এক পিঠ হয়ে এসেছে, এখন উল্টিয়ে দিব। দেখেন বুদবুদটা অনেক কমে এসেছে, তার মানে আমার সিঙ্গারাগুলো প্রায় হয়ে গেছে। সুন্দর একটা কালার এসেছে। ছাঁকনি দিয়ে সিঙ্গারাগুলো ছেঁকে নিব। মাত্র 1 কাপ ময়দায় আমি 16টা সিঙ্গারা বানিয়েছি। তৈরি হয়ে গেল আমার মজাদার মিনি সিঙ্গারা। ঘরোয়া উপকরণে তৈরি করে নিলাম মজাদার এই সিঙ্গারা। তো কেমন হয়েছে ক্রিস্পি, আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা মজাদার হয়েছে। খেতেও অসাধারণ ছিল এই মিনি সিঙ্গারাটা। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংসারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।